হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল পল্লবী কুকিং হাউস। আজকে আমি আপনাদের সাথে ডিমের একটা রেসিপি শেয়ার করব। রেসিপিটা হলো ভাপা ডিমের মশলাদার কালিয়া। এটা আপনারা ভাত বা রুটি যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। এই ভাপা ডিম বানাতে 5টি ডিম ভেঙে নিচ্ছি। এবার ডিমের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সব ডিম ফেটিয়ে নেব। এরপরে ডিম ভাপা বসানোর জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে 2 চামচ তেল দেব। তেল ভালোভাবে লাগিয়ে নেব যাতে ডিম ভাপা হয়ে গেলে সহজেই বের করতে সুবিধা হয়। এবার এর মধ্যে ডিমের মিশ্রণটা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দেব। এরপর এটা ভাপে বসানোর জন্য একটা বড় পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। জল কিন্তু খুব বেশি দেওয়ার দরকার নেই, অর্ধেকের কম ডিমের পাত্রটা ডুবে থাকলেই হবে। এবার এটা হতে দেব 20 মিনিট। 20 মিনিট পর ফিরে আসলাম। গরম জলের পাত্র থেকে কিছুক্ষণ পর আমি ডিমের পাত্রটা তুলে নিয়েছি। এবার দেখে নেব ডিম ভালোভাবে হয়েছে কিনা। ডিম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ছুরি দিয়ে পাত্র থেকে ডিম ছাড়িয়ে নেব। তৈরি হয়ে গেল ভাপা ডিম। এবার এই ডিমগুলো কিউব করে কেটে নেব। এবার এই ডিমের মধ্যে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেব সামান্য লঙ্কা গুঁড়ো। ডিমে লঙ্কা আর হলুদ গুঁড়ো ভালোভাবে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে হলুদ আর লঙ্কা মাখানো ভাপা ডিম দিয়ে দেব। ডিম হালকা ভেজে নেব। ডিম আমি ভেজে নিয়েছি, এখন এগুলো নামিয়ে নেব। কড়াইতে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, 2টো শুকনো লঙ্কা, 2টো তেজপাতা, 2টো এলাচ ফাটিয়ে দিয়েছি আর 1 টুকরো দারচিনি। মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর টমেটো বাটা। পেঁয়াজ আর টমেটো বাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন, ধনে জিরে গুঁড়ো, 1 চামচের 4 ভাগের 1 ভাগ চাট মশলা, হাফ চামচ আদা রসুন বাটা, 1 চামচের 4 ভাগের 1 ভাগ গরম মশলা গুঁড়ো। সবটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। 3-4 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা ডিমের পিসগুলো দিয়ে দেব। সবটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি জল দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জলটা ফুটে আসলে এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। দেখুন খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ভাপা ডিমের মশলাদার কালিয়া। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখবেন। থ্যাংক ইউ ফ্রেন্ডস।